আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে এই দুইটা ফ্রিজ কিস্তিতে বিক্রি করলাম। আর যদি আপনারা কেউ নিতে চান কিস্তিতে, তাহলে অল্টন শোরুম রাকি টিভি কর্নারে যোগাযোগ করতে পারেন। এখানে সহজ কিস্তিতে এবং নগদ মূল্যে ডিসকাউন্ট অফারে পণ্য বিক্রি করা হয়। তাই আর দেরি না করে এখনই চলে আসুন রাকি টিভি কর্নার, মোংলা শাহাদাতের মোড়। এখানে অল্টনের সকল প্রকার পণ্য পাওয়া যায়।